প্রথম পড়া কবিতা সে কি বীরপুরুষ না ছোট নদী? বাংলা হাতের লেখা ঠিকঠাক মকশ হলো কিনা তার একটাই চরম পরীক্ষা, নিখুঁতভাবে একটা সই নকল করা। রবীন্দ্রনাথ ঠাকুর কেমন করে র ফলাটা জড়িয়ে গিয়ে সেখান থেকেই নায়ের মাত্রাটা শুরু। দাড়ি রাখা সব বাঙালি যুবক আজও আয়নার সামনে প্রোফাইলটা ফিরিয়ে দেখেন, সেই লোকটির যৌবনের ছবিটার সঙ্গে মনে মনে মিলিয়ে নিয়ে। যে কোনো বঙ্গাব্দ এখন কেবল দুটো তারিখে এসে ঠেকেছে, পয়লা বৈশাখ আর সেই লোকটার জন্মদিন। যে রচনাবলী বুককেসে সাজিয়ে যে কোনো শিক্ষিত বাঙালি পরিবার তাদের পারিবারিক গ্রন্থাগার রচনা শুরু করেন, তা সব সেই লোকটার লেখা। যতই প্যান প্যানানি বলি না কেন, তার লেখা গান ছাড়া আজও কোনো অনুষ্ঠান যেন ঠিক করে শুরু হয় না। জাতীয় সঙ্গীতের সঙ্গে মাথা নিচু করে উঠে দাঁড়াতে গিয়ে মাঝে মাঝে হঠাৎ মনে হয়, আচ্ছা এটাও তো আদাতে রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ, সেই লোকটারই লেখা। আর রোজ ভাবি, ভাগ্যিস দেবেন ঠাকুর বুদ্ধি করে অমন একটা নাম রেখেছিলেন। এই নামকরণ যেন সত্যি দৈববাণী, রবির মতোই উজ্জ্বল, চিরন্তন। বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর না। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব, বলে তোমার তরে আছে বরণমালা। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে
লাগি আছি জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে। মরণ বলে আমি তোমার জীবন তোরি বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। সাগর বলে কুল মিলেছে, আমি তো আর না। মেঘ বলেছে যাব যাব।